সর্দি কাশি, ডায়াবেটিস, অ্যাজমার হাত থেকে মুক্তি পেতে মৎস্যেন্দ্রাসন করো। এছাড়া এই আসন থাইরয়েড, প্যারাথাইরয়েড গ্রন্থির কার্যক্ষমতা ও উন্নতি করে। দেখো মৎস্যেন্দ্রাসন কী করে করতে হয়। প্রথমে পদ্মাসনের মতো বসা, পা ছড়িয়ে বসো, ডান পা বাঁ পায়ের উরুসন্ধির কাছে নাও, বাঁ পা ভেঙে ডান পায়ের উরুসন্ধির কাছে নাও, আস্তে আস্তে চিত হয়ে শুয়ে পড়ো। কোনোই ভেঙে হাত দুটো কাঁধের পেছনে, হাত দুটো কাঁধের পেছনে নাও। এবার হাতের তালুতে ভর দিয়ে মাথাটা নিচের দিকে ঝোঁকানোর চেষ্টা করো। কপাল যাতে মাটিতে ঠেকানোর কপালটা মাটিতে ঠেকানোর চেষ্টা করো। হাত দুটো দিয়ে দু পায়ের বুড়ো আঙুল ধরার চেষ্টা করো। এইভাবে 20 থেকে 30 সেকেন্ড ধরে রাখার চেষ্টা করতে হবে। নিঃশ্বাস প্রশ্বাস স্বাভাবিক। এইভাবে ভিডিওটা দেখতে থাকো এবং আসনটা নিয়মিত করতে থাকো। সকলে ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে এখানে ক্লিক করো, পরে ভিডিও দেখার জন্য এখানে সাবস্ক্রাইব করো, ঘন্টায় চাপো এবং অলে ক্লিক করো। বন্ধুদের জন্য শেয়ার করো। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানিও।